নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আলোর সঙ্গে চ্যানেলে স্বাগত। তো এই বাড়িটাকে দেখলেই কে কেমন যেন মনটা বিষণ্ন হয়ে যায়। মনটা মনে হয় যে যেন একটা বয়স্ক সেই বৃদ্ধ পিতামহ চড়ায় বয়সের ভারে স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। তো কেউ কেউ তাকে হয়তো পরিত্যাগ করে চলেও গেছে, তার আর যত্ন আত্মি হচ্ছে না, এরকম মনে হয়। তো আমি আবার এইসব মনটা যখন বিষণ্ণ হয়ে ওঠে, তো এর চারপাশে যে আমাদের সঙ্গে প্রচুর পাখি, তারপরে প্রজাপতি, এদের গাছপালা, এদের নিয়েই কিন্তু এদের প্রাণ প্রাচুর্যে নিজের মনটাকে ভরে নিয়ে বিষণ্ণতা কাটিয়ে। রবীন্দ্রনাথের কয়েকটা লাইন এই বাড়িটাকে দেখলে মনে পড়ে যায়। কত জীবনের কত ধারা এসে মিশায় তোমার জলে, সেথা এসে তার স্রোত নাহি আর, কল কল ভাস নীরব তাহার, তরঙ্গহীন ভীষণ মৌন, তুমি তারে কোথা লও হে অতীত, তুমি হৃদয়ে আমার কথা কও কথা কও। কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে, হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে, মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও হে অতীত, তুমি গোপনে হৃদয়ে কথা কও কথা কও। তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য লিপি দিয়া পিতামহদের কাহিনী লিখিছ মজ্জায় মিশাইয়া, যাহাদের কথা ভুলেছে সবাই তুমি তাহাদের কিছু ভুলো নাই, বিস্তৃত যত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও, ভাষা দাও তারে হে মুনি অতীত, কথা কও কথা কও। আর এটা তো গেল কয়েকটা লাইন, আর একটাও কবিতার মনে পড়ে যায় যে কেননা আমরা যে কজন আছি তারা কিন্তু একটু এদিক ওদিক করে দিলে লাইনগুলো, মানে আমরা দুজন একটি বাড়িতে আছি যে এটা করে দিলে ওই কবিতাটা লাইনটাও মনে পড়ে যায়। আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ, তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক, তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নিন তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক, তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে ময়ূর মধুর চাক, তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে, তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন, তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে শন, তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে, তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। এই বাড়ির ইঁটগুলোতে যেমন অনেক প্রেমের কাহিনীও লেখা আছে, তেমন অনেক কষ্টের কাহিনীও হয়তো লেখা আছে, আর মজার কাহিনীতে তো ভরপুর হয়ে আছে। এবার আসি বন্ধুরা, টাটা, আবার দেখা হবে।